হ্যালো গাইস, ওয়েলকাম টু আর বাইক ব্লগ। তো আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, দোকানে সেরকম কাজও নেই। একটা গাড়ি আসলো পালসার 220 বাইকটার প্রবলেম হচ্ছে সাউন্ডের প্রবলেম। তো সাউন্ডের প্রবলেম, গাড়িটা 2 দিন আগে ক্লাস প্লেট চেঞ্জ করা হয়েছে, ক্লাসের হাউজিং চেঞ্জ করা হয়েছে। তারপরে সাউন্ডটা ভালো হওয়ার কথা ছিল, তো সেটা অন্য জায়গা থেকে করানো হয়েছে। তারপরে দেখি যে সাউন্ডটা খুবই খারাপ হয়ে গেছে। কাস্টমার বললো যে আমি এই কাজ করানো হয়েছে গাড়িটার মধ্যে, তারপরে আমার এই গাড়িটার সাউন্ড ঠিক হচ্ছে না। তো আমি যখন গাড়িটা খোলার পরে দেখলাম যে গাড়ির ব্যালেন্সার যে আছে, ব্যালেন্সারের টাইমিংটা আউট আছে, সিজার গিয়ারের টাইমিং আউট আছে, আর টাইমিং চেনটা খারাপ আছে। তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন যেখানে কাজ করে হয়েছে সেও চেষ্টা করেছে যে যতটা ভালো করা যায় যে করে দেবো। চলো ভিডিওটা বড় না করে ভিডিওটা শুরু করা যাক। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে। তো আমার ক্লাস সাইডে সব কিছু খোলা হয়ে গেছে, এদিকে উপরে হেঁটেও খোলা হয়েছে। এটার মধ্যে শুধু টাইমিং চেনটা ফিটিং করবো। বাজারে জেনুইন পার্টস আনা হয়েছে, এটা টাইমিং চেনটা ফিটিং করবো। আর 2 দিন আগেই গাড়িটার ক্লাসের কমপ্লিট ইনার অ্যাসেম্বলি চেঞ্জ করা হয়েছে, ক্লাসের হাউজিং চেঞ্জ করা হয়েছে, সব কিছু চেঞ্জ করা হয়েছে। তারপর থেকে গাড়িটার সাউন্ডিং খুব খারাপ। তো ঠিক আছে, চলো কাজটা শুরু করা যাক, তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ সাবস্ক্রাইব বাটনটা ফ্রিতেই আছে। তোমাদের একটা সাবস্ক্রাইব করলে সেরকম কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের একটা সাবস্ক্রাইব বাড়লে পরে অনেকটা মোটিভেশন পাওয়া যায়। সবার ফার্স্ট আমি টাইমিং চেনটা ফিটিং করলাম। টাইমিং চেনটা তোমাদের টাইমিংটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ একটা ডট চিহ্ন আছে জিপিটিতে, সাদা কালারের। এই চিহ্নটাই চেম্বারে যে চিহ্নটা দেখা যাচ্ছে, দাগটা দেখা যাচ্ছে, এই দাগের সাথে মিলে যাবে। আর তাহলে পিস্টনটা টপে যাবে। পিস্টন টপে গেলে পিস্টনটা টাইমিং হয়ে গেল। এদিকে টাইমিং চেনের টাইমিং, উপরে যে টি চিহ্নটা দেখতে পাচ্ছ এটা উপরে থাকবে, আর দুই পাশে দাগ থাকবে। এই যে একটা দাগ, এই যে একটা দাগ পকেটের মধ্যে, দুই পাশে সমান থাকবে। বাস টাইমিং চেনের টাইমিং হয়ে গেল। এখন সিজার গিয়ারের টাইমিংটা মিলাবো। সিজার গিয়ারের টাইমিংটা তোমরা দেখতেই পাচ্ছ যে এইখানে একটা দাগ আছে, এই যে দাগটা, এই দাগের সাথে এটা এখানে মেলাতে হবে। বাস তাহলে এটা টাইমিংটা মিলে দেবে। আমি সিজার গিয়ারটা ফিটিং করছি। সিজার গিয়ারটা ফিটিং করার পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। সিজার গিয়ারটা ফিটিং হয়ে গেল। তো এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসবে যে সিজার গিয়ার আমি কয় পাক দিয়েছি, এখানে কয় পাকে রেখেছি। তো সেটা আমি রেখেছি 3 পাকে। তো এখন অনেকেই রাখে 2 পাকে, 2.5 পাকে, 3 পাকে, যে যেরকম ই করে, কিন্তু আমি এটা 3 পাকে দিলাম। 3 পাকে দিলে সাউন্ডটা একদম বেটার আসবে। আর এটা টাইমিংটা হবে এটা এইখানে গিয়ে, আর ভিতরে একটা ওয়াশার থাকবে, বাইরে ওয়াশার থাকবে। বাইরে ওয়াশারটা পরে লাগাচ্ছি, ভিতরে ওয়াশারটা দিয়ে আমি ফিটিং করে দিচ্ছি। সিজার গিয়ারের টাইমিং মিলে গেল। এখানে টাইমিং এটার সাথে মিলেছে। এটা 3 পাকে রেখেছি, এটা এখানে পিস্টন টপে আছে। পাশে দিয়ে সব টাইমিং কমপ্লিট। এখন হাউজিং ফিটিং করব, ক্লাস প্লেট ফিটিং করব, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই যে হাউজিংটা তোমরা দেখতেই পাচ্ছ যে নতুন আছে, 2 দিন হয়ে লাগানো হয়েছে। চলো হাউজিংটা ফিটিং করে দিই। ক্লাস প্লেট ফিটিং হয়ে গেছে। তো এই ক্লাস প্লেটের যে মেন হাউজিংয়ের যে নাটটা থাকবে, এই নাটটা কিন্তু উল্টা ব্যাস থাকবে। তোমরা যারা খুলবে তখন আগে লক্ষ্য রাখবে যে মেন নাটটা উল্টা ব্যাস থাকবে। এখন স্প্রিংগুলো লাগিয়ে দিয়ে ক্লাস প্লেটের কাজ আমার কমপ্লিটের দিকে, তারপরে মোবিল লাম্পটা লাগাবো। এদিকে কমপ্লিট হয়ে গেছে।